হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যাপি কিচেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের মশালা কারি, যা বলতে পারে রুই মাছের ঝাল। এই রুই মাছের মশালা কারিটা এইভাবে তৈরি করব যেমন আমরা ঠিক অনুষ্ঠান বাড়ির স্বাদ পাই, এই মশালা কারিতেও সেই স্বাদটাই পাবেন। ফ্রেন্ডস, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকেই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন বানিয়ে ফেলি পুরো অনুষ্ঠান বাড়ির মতন রুই মাছের মশালা কারি। এখানে আমি 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, 3 পিস পেটি আর 3 পিস কাঁটা। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর নুন, হলুদ আর দিয়ে দেবো এখানে একটু কাশ্মীরি লাল লঙ্কা, দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। এবার এইগুলো সব দিয়ে মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। মশালা কারি বানাবার জন্য আমি এখানে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কালো সর্ষে। এখানে নিয়েছি 2টো টমেটো, 3টে পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, রসুনের কোয়া 10 থেকে 12টা আর ধনে পাতা। টমেটোগুলোকে পিউরি করে নিলাম আর পেঁয়াজটাকেও পেস্ট করে নিয়েছি। রসুনকেও পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি আর ধনে পাতাগুলো কুচি করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম আর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আর সর্ষের তেলের মধ্যে 1 চিমটে নুন দিলাম। নুনটা তেলে দেওয়ার কারণ হচ্ছে কি যখন মাছটা ভাজবো সেটা কড়ার মধ্যে চেপকাবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি একেবারে ভাজবো না, মাছগুলো আমি 2 ব্যাচে ভাজবো। প্রথমে মাছগুলোকে দুদিক ভালোভাবে ভেজে নিলাম। এবার পেটিগুলোকে ভেজে নেব। পেটিগুলো দুদিক দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দিয়ে দিলাম আর দুদিক ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নিয়ে মাছগুলোকে এবার তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব মাছগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে দেখতে পাচ্ছেন তেল বেঁচে গেছে, ওই তেলের মধ্যে আমি রান্না করে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে এবার একটু ওইটা তেলের মধ্যে নেড়ে নিলাম। আর এবার দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটাকে তেলের মধ্যে কিছুক্ষণ এইভাবে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের পেস্টটা। পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে ভালোভাবে কড়াতে ভেজে নিলাম। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম টমেটোর পিউরিটা। এবার টমেটোর পিউরি, পেঁয়াজ, রসুন ভালোভাবে এইভাবে তেলের মধ্যে কষে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এবার এখানে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি কুচি করে নিই, আপনারা চাইলে কুচি করে দিতে পারে। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা রেখেছি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা কুচি। এবার এইগুলো দিয়ে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নেব। কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার নুন দিয়ে আর একটু মশলাটাকে কষে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি অল্প করে জল, কেন মশলাটা নিচে বসে যাচ্ছে বলে জলটা দিয়ে একটুখানি মশলাটাকে আর একটু কষে নিলাম। এবার এখানে যতটা আমি জল আমাদের মাছের ঝালের প্রয়োজন ততটা আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। গরম জল দিলে মাছের ঝালের টেস্টটা খুবই ভালো হয়, ঠান্ডা জল দিলে মাছের টেস্টটা সেরকম আসে না। এবার আমি এখানে একটু মাছের ঝালের জন্য জলটা দিয়ে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ ফুটতে দেবো। মাছের যে আমরা গ্রেভি করছি, মাছটা যতক্ষণ গ্রেভিটা ফুটছে চলুন ততক্ষণ এখানে আমি শিলেতে সর্ষেটা পিষে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পিষতে পারেন, কিন্তু শিলেতে পিষলে সর্ষের টেস্টটা খুবই ভালো। এখানে সর্ষে পেষা হয়ে গেছে আর এখানে আমার মাছের ঝাল, যা বলতে হয় ফিশ কারির জন্য যে গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। তো এবার এখানে আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিই। এবার মাছটাকে গ্রেভির সাথে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন
গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকেও ভালোভাবে গ্রেভির সাথে মিক্স করে দেবো। মাছের গ্রেভিটা অনেকটা কম হয়ে এসেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলাটা। আর গরম মশলা আমি বাড়িতেই তৈরি করেছি। আর গরম মশলা আমি কী দিয়েছি এটা আমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি দেখতে পারেন। এবার সবার শেষে অ্যাড করে দিলাম এখানে সর্ষের পেস্টটা। সর্ষের পেস্টটা এই জন্য সবার শেষে দিলাম, কেন বেশিক্ষণ সর্ষের পেস্টটা দিয়ে ফোটালে মাছটা তেতো হয়ে যাবে। এবার অল্প 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে এবার আমি এখানে ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। ফ্রেন্ডস, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আর রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুই মাছের ফিশ কারিটা গরম ভাতের সঙ্গে খাবার জন্য একদম রেডি। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।